স্লিপ অ্যাপনিয়া কী জিনিস? স্লিপ বলতে আমরা বুঝি ঘুম, আর অ্যাপনিয়া জিনিসটা হচ্ছে ঘুমের মধ্যে কোনো কারণে যদি শ্বাস-প্রশ্বাস বন্ধ হয়ে যায় অথবা তার যদি দম বন্ধ হয়ে যায় তাকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া। তো এক কথায় যদি আমি স্লিপ অ্যাপনিয়া বলতে যাই, যদি কোনো ব্যক্তির তার ঘুমের মধ্যে 10 সেকেন্ড অথবা তার অধিক সময় ধরে তার নিঃশ্বাস বা শ্বাস-প্রশ্বাস বন্ধ হয়ে যায় তাকেই বলা হয় স্লিপ অ্যাপনিয়া। এখন এই স্লিপ অ্যাপনিয়া কয় ধরনের? স্লিপ অ্যাপনিয়া মেইনলি 2 ধরনের। প্রথমটা হচ্ছে সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া, দ্বিতীয়টাকে বলা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা জানার আগে আরেকটা জিনিস বলে রাখি, তা হচ্ছে আমাদের নরমালি শ্বাস-প্রশ্বাস কীভাবে হয়। নরমালি আমাদের নাকের মাধ্যমে আমাদের বাইরে থেকে বাতাস শরীরে প্রবেশ করে, নাক থেকে বাতাস গলার মাধ্যমে ট্রাকিয়ার মাধ্যমে গিয়ে আমাদের লাংস অথবা ফুসফুসে সে বাতাস যায়। এখন এই নাক থেকে গলার মধ্যে কোনো জায়গায় যদি কোনো কারণে বাতাস প্রবেশে বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে এক ধরনের নেগেটিভ সেকশন তৈরি হয় এবং সে নেগেটিভ সেকশন থেকে এক ধরনের কম্পন তৈরি হয়, যাকে আমরা স্নোরিং বা নাক ডাকা বলে থাকি। তার এখন একটা প্রশ্ন আসতে পারে, এই দিনের বেলা মানুষের ঠিকমতো শ্বাস-প্রশ্বাস হলেও রাতের বেলা কেন এই সমস্যাটা হয় বা স্লিপ অ্যাপনিয়াটা কেন হয়? এর প্রধান কারণটা হচ্ছে, যখন আমরা ঘুমাই তখন আমাদের গলার যে মাসলগুলো সেগুলো কিছুটা ল্যাক্স অথবা কিছুটা শিথিল অবস্থায় থাকে, যার কারণে শ্বাসনালী, যেটা আমাদের যে শ্বাসনালী যেখানে আমাদের বাতাস চলাচল করে, সে শ্বাসনালী কিছুটা সংকুচিত হয়ে পড়ে, যার কারণে তার যে সমস্যাটা দেখা দেয়। আর দিনের বেলা যে সমস্যাটা হলো, কিন্তু আমাদের শরীর এই সমস্যাটাকে কোনোমতে প্রতিরোধ করতে পারে, কিন্তু রাতের বেলা তা করতে পারে না। যার কারণে একটা সময় পর এই রোগীর কী হয়, শরীরে আস্তে আস্তে অক্সিজেনের পরিমাণটা কমতে থাকে এবং তার বারবার অক্সিজেনের ঘাটতি হওয়ার কারণে তার বারবার ঘুম ভেঙে যায়, রাতেই বারবার ঘুম ভেঙে যায় এবং একটা সময় পর তার কী হয়, শরীরের মধ্যে অক্সিজেনের ঘাটতি দেখা দেয় এবং ব্যাপারটা কিন্তু খুবই ডেঞ্জারাস। যখনই তার আস্তে আস্তে শরীরে অক্সিজেনের এই ঘাটতি দেখা দেয়, তার কিন্তু একটা সময় পর কিন্তু মৃত্যু হওয়ার একটা ঝুঁকি থাকতে পারে। তাহলে আমরা বলতে পারি এই স্লিপ অ্যাপনিয়ার রোগীদের মেইনলি কী কী কমপ্লেইন বা কী কী লক্ষণ থাকে। প্রথম যে লক্ষণ থাকবে তা হচ্ছে স্নোরিং বা নাক ডাকা, বা অথবা এমন হতে পারে রোগীর সাথে যদি কেউ ঘুমায় রাতে, তাহলে রোগীর পাশের ব্যক্তি তাকে নিয়ে কমপ্লেইন করবে যে তার নাক ডাকার কারণে পাশের জন ঘুমাতে পারছে না, অতি নাক ডাকছে। তারপর যে কমপ্লেইনটা করতে পারে, তার ঘুমের মধ্যে হঠাৎ তার ঘুম ভেঙে যাবে, তার মনে হবে যে তার দম বন্ধ হয়ে সে মারা যাবে। এছাড়া সে আরও কমপ্লেইন করতে পারে, সে সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তার প্রচণ্ড মাথা ভার হয়ে থাকবে। কারণ কি, সে রাতে ঠিকমতো ঘুমাতে পারছে না, কারণ তার হঠাৎ করে কি মাঝে তার দম বন্ধ হয়ে ঘুমটা ভেঙে যাচ্ছে। এছাড়া সে সকালে বা প্রতিনিয়ত যে কাজগুলো করে, দৈনন্দিন যে কাজগুলো, সেই কাজগুলোতে সে মনোযোগ বা কনসেন্ট্রেশন দিতে পারে না। এছাড়াও এই স্লিপ অ্যাপনিয়ার কারণে এই সকল ব্যক্তির বা এই সকল রোগীর হৃদরোগ অর্থাৎ হার্টের সমস্যা অথবা ব্রেনের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে বা তাদের একটা রিস্ক থাকে। এখন আসি, এই স্লিপ অ্যাপনিয়া কাদের বেশি হওয়ার সম্ভাবনা আছে। প্রথমত যারা ওবেসিটি অথবা যাদের শরীর মোটা অথবা যাদের শরীরে যাদের ওজন বেশি, তাদের কিন্তু এই স্লিপ অ্যাপনিয়া হওয়ার খুব চান্স বেশি, অথবা যাদের গলার মধ্যে অনেক চর্বি বেশি, তাদের হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যাদের BMI অথবা বডি মাস ইন্ডেক্স 30-এর অধিক, তাদের একটা রিস্ক থাকে স্লিপ অ্যাপনিয়া হওয়ার। এছাড়াও দেখা যায় রোগীর শরীরে তেমন মেদ বা চর্বি নেই অথবা তার স্বাস্থ্য নর্মাল, তারপরও তার স্লিপ অ্যাপনিয়া হয়। সেই ক্ষেত্রে যদি এ সকল রোগীর আমরা যদি নাক অথবা গলা চেক করি, তখন আমরা যে জিনিসগুলো পেতে পারি, তার টনসিল অথবা অ্যাডেনয়েড যে গ্ল্যান্ড বা গ্রন্থি, সেটা বড় পেতে পারি। এছাড়া তার নাকের মধ্যে যে টার্মিনেট থাকে, সে টার্মিনেট বড় হয়ে যেতে পারে, অথবা তার নাকে হাড় বাঁকা পেতে পারি, নাকের হাড় বাঁকা, যেটাকে ডিএনএস বলে থাকি আমরা। এছাড়া যে জিনিসটা পেতে পারি খুব কমন, নাকে যদি কোনো কারণে মাংস বৃদ্ধি পায়। এই মোটামুটি কারণগুলোর কারণে আমরা কারণগুলো পেতে পারি। এছাড়াও বাচ্চাদেরও কিন্তু এই সমস্যাটা বা স্লিপ অ্যাপনিয়া হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে খুব যে কমন কারণটা হচ্ছে, বাচ্চাদের যদি অ্যাডেনয়েড অথবা টনসিল যে গ্ল্যান্ড বা আমাদের গলার মধ্যে যে টনসিল বা অ্যাডেনয়েড থাকে, সেটা যদি কোনো কারণে বড় হয়ে যায়, সেক্ষেত্রে বাচ্চাদেরও স্লিপ অ্যাপনিয়া হতে পারে। এখন আসি পরীক্ষা নিরীক্ষার মধ্যে যেটা আমরা করতে পারি তা হচ্ছে রোগীর এন্ডোস্কোপি করতে পারি। এছাড়া খুব কমন যে পরীক্ষাটা করা হয় তা হচ্ছে পলিসোনোগ্রাফি মাধ্যমে মেইনলি তার স্লিপ অ্যাপনিয়াটা ডায়াগনোসিস করা যায়। এখন আসি আমরা এই স্লিপ অ্যাপনিয়াটাকে কীভাবে প্রিভেন্ট করতে পারি, অথবা কারো যদি স্লিপ অ্যাপনিয়া হয় তা আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি বা কন্ট্রোলে আনতে পারি। প্রথমত এই রোগীকে তার ওজন কমাতে হবে। যদি রোগী ওবেসিটি, তার স্বাস্থ্য বেশি থাকে অথবা তার BMI বেশি থাকে, সেক্ষেত্রে তাকে তার ওজনটা কমাতে হবে। এছাড়া রোগীকে শরীরচর্চা করতে হবে, 1 ঘন্টা হলো তাকে হাঁটাহাঁটি করতে হবে।
এছাড়া তাকে পুষ্টিকর খাবার এবং খাবার দাবার নিয়ন্ত্রণ করতে হবে। আর এছাড়া একটা জিনিস হচ্ছে কি, তাকে এক ধরনের ডিভাইস ব্যবহার করতে বলা হয়, যাকে সিপিএপি বলা হয়।